ব্রতকথা। গণেশ বন্দনা। প্রণতি মিনতি মম চরণে গণেশ বিঘ্ন বিনাশনতং হি পরমেশ পরাত পরম পুরুষ পরমানন্দদায়ক পরব্রহ্ম পরম পাপ বিনাশ কিংবা নিন্দি তরুণ ভানুতনু সুবিরাজিত লম্বোদর চতুষ্কর অতি সুশোভিত কবীন্দ্র বদনধর যোগীন্দ্র পূজিত সুরেন্দ্র সেবিত গিরীন্দ্র সুতাসুত মুনীন্দ্র বন্দিত মাম প্রতি সম্প্রতি দেহি শুভ শিবং গুরুদেব করুণালয় সম। বিপত্তারিণী মাহাত্ম্য। নমস্তে বিপদনাশিনী সর্বদুঃখ বিনাশিনী তুমি সর্বমঙ্গল কারণ বিপদে পড়িয়া যে বা কাতরেতে কর সেবা বিপদ না রহে কদাচন তুমি সর্বমঙ্গলেশ্বরী ভক্তজনে কৃপা করি নানা রূপে কর মঙ্গল কে জানে মা তব অন্ত তুমি বেদ তুমি বেদান্ত তুমি যে মা সকল মঙ্গল তুমি গীতা সুতা করি চণ্ডী রূপ কবধরি সর্বজীবে কর রক্ষণ করুণা কর কালী সকরুণে তোরে বলি বিপদেতে কর মা রক্ষণ সর্বমঙ্গলময়ী তুমি কেমনে তরিব আমি নাম তব বিপদ নাশিনী করিতে হইবে দয়া দিতে হবে পদছায়া হে দেবী সংকট নাশিনী। বিপত্তারিণী ব্রতকথা। বিপদ তারিণী কথা শুনো সর্বজন যে কাহিনী শ্রাবণেতে বিপদ খণ্ডন একদা নারদ ঋষি ভ্রমিতে ভ্রমিতে উপনীত হইলেন কৈলাস মাঝেতে হেন কালে হরগৌরী বসে সিংহাসনে নানা আলোপন নিয়ে রহে আলোপনে দুহার চরণ শির নারদ আলো স্মিত হাস্য শিব শম্ভু নারদে কহিল অসময়ে কেন হেরি কৈলাসেতে আজ কহ বৎস বিবরিয়া কিবা তব কাজ কর জোরে মুনি মহামুনি বলেন শম্ভুরে জিজ্ঞাসিতে কিছু কথা এনু তব পুরে মতবাসী নারীগণ রহে বড় দুঃখে কোন ব্রত পালনেতে তারা থাকে সুখে করেছে রোদন তারা শুনো দিয়া মন বিপদেতে কেবা করে বিপদ তারণ শিব কহে হে মহর্ষি ভালো জিজ্ঞাসিলে বিপদ তারিণী ব্রতে এই ফল মিলে স্বামী পুত্র পরিজন দীর্ঘ আয়ু হয় আমরণ এ অতি সে হইবে নিশ্চয় নারদ শুনিল যবে এতক প্রকার পৃথিবীতে এই ব্রত করিতে প্রচার ভক্ত ইচ্ছা পূর্ণ হেতু আশুতোষ কহে এ ব্রতের তেজ রাশি সর্ব পাপ দহে পুরাকালে ছিল রাজা কৌটিল্য নামতে গুণবতী পত্নী তার অতি প্রতিব্রতে লক্ষ্মী স্বরূপিণী বলি পূজে সর্বজন চামারিণী শনে তার হইল মিলন গোমাংস দেখিতে সাধু নারীর হইল চামারিণী প্রতি তবে কহিতে লাগিল একদিন সংগোপনে রাজরানী কয় দেখাবে গোমাংস মোরে কহিছে তোমায় চামারিণী কয় মাগ কি কথা কহিলে শুনে যদি মহারাজ দিবে মোরে শুলে রানী কয় কিবা ভয় তাহার কারণ না শুনিবে কবু রাজা এ বিবরণ লুকায়ে আনিবে মাংস কেহ না দেখিবে সংগোপনে তুমি মোকে আনি দিয়া যাবে চামারিণী শুনি গেল আপন ভবন পরদিন মাংস লয়ে আসিল তখন মহারানী মাংস লয়ে প্রাসাদে আপন সভয়ে আচ্ছাদিত করে রাখিল গোপন দৈবক্রমে ভীত মুখে রাজকর্ণে গেল কুপিত হইয়া রাজা মহলেতে এলো রক্ত চোখে মাংস কথা রানীরে জিজ্ঞাসে সত্য করে কহ তুমি আমার সকাশে সত্য ছাড়ে মিথ্যা যদি আমারে কহিবে জমগড়ে পাঠাইব নিশ্চয় জানিবে ধর্মে কর্মে হও তুমি মোর চির সাথী তোমার কুকর্ম এই হলো পরিণতি প্রাণ বিনিময়ে মিথ্যা লওনা আশ্রয় ধর্মপানি চাহি বল সত্য সমুদায় রানী বলে পূজা দ্রব্য করি আয়োজন রাখিয়াছি সচেতনে গৃহেতে আপন পাতি পাতি করে দেখো গৃহ অন্বেষিয়া পূজার সময়টুকু দাও করে দয়া এ বলি রানী তবে স্তম্ভ আরম্ভিল বিপদ নাশিনী মাকে ডাকিতে লাগিল বলে দেবী মহামায়া কর তুমি দয়া সংকটে তো নয়া পড়ে দেখো নিরখিয়া
অজ্ঞানে করেছি দোষ না জানি কারণে, ক্ষমা করে ক্ষমা করো তুমি নিজ গুণে। পড়েছি বিপদে মাগো বিপদ নাশিনী, দয়া করো মোর তুমি দিনের তারিণী। দুর্গে দুর্গতি নাশ সর্ব দুঃখ হরা, মহাকালী মহারূপা তুমি যে গো তারা। সংকটে পড়েছি ও মা সংকট নাশিনী, বিপদেতে উদ্ধার তুমি কাত্যায়নী। অভয়া বরদা মাগো তুমি মহামায়া, দারুণ সংকটে মোরে দাও পদ ছায়া। যতদিন রহিবে কো এই প্রাণ আমার, ততকাল এই ব্রত সাধিব তোমার। দানব দলনী দেবী হও না সহায়, বলিতে বলিতে রানী সংজ্ঞালোপ পায়। ভক্তি হেরি মহামায়া রানী পাশে আসে, মা ভুই বলেই কোন মৃদু ভাসে। আমারও সাধনা যে বা করে কমনে, স্পর্শিতে না পারে প্রভু তাহাকে সমনে। ওগরানি শুনো বাণী না ভাবি ও মনে, গোমাংস ফল পুষ্প হইবে এক্ষণে। রাজার এসে ফল পুষ্প দিবে করিতে ভক্ষণ, ফল পুষ্প পেয়ে রাজার হবে তুষ্ট মন। রানী যবে শুনিলেন মায়ের বাজনী, ফল পুষ্প দিল রানী রাজ হস্তে আনি। ফল পুষ্প আহারেতে রাজা তুষ্ট মনা, রানী পাশে ক্ষমা চাহে করহ মার্জনা। অন্যায় করেছি আমি শুনো গো রাজা ও শুনো গো রানী, বলিয়াছি কুবচন না জানিয়া আমি। এত শুনিয়া রানী হর্ষিত মন, বিপদ নাশিনী ব্রত প্রচারে তখন। শুক্লপক্ষে আসরের নবমীর মাঝে, এই ব্রত আচিরেবে সবে নিজে নিজে। পূর্ব দিনে ভবিষণ্ণ করিবে গ্রহণ, শনি কিংব মঙ্গলবার পূজার কারণ। ত্রয়োদশ ফলেতে পূজা সঙ্গ হবে, স্নান করি মঙ্গল ঘট স্থাপন করিবে। ধূপদুন আদি করি পূজা আয়োজন, পূজাতে বসিবে সবে হয় হৃষ্ট মন। পূজা অন্তে সর্বজনে প্রণাম করিবে, মনোবাঞ্ছা পূর্ণ এতে নিশ্চয় জানিবে। ব্রত শেষে দক্ষিণান্ত অবশ্য করিবে, নতুবা জানিবে কর্ম বিফলে হইবে। 13টি গাইট দিয়ে রক্তবর্ণ সুতা, সকলে বাঁধিবে হস্তে না করো অন্যথা। শ্রদ্ধা মনে এই ব্রত পালন করিলে, স্বর্গের অনন্ত সুখ মতেই মিলে। যথাযোগ্য ব্রাহ্মণের সিধা দিবে দান, এরূপে গৃহস্থের হইবে কল্যাণ। বিপদ তারিণী ব্রত যে গৃহে হয়, সর্বজন প্রিয় চোখে দেখিবে তাহায়। দুঃখ দৈন্য দূর যাবে তরিবে বিপদ, দিনে দিনে বাড়ে তারে অতুল সম্পদ। বিপত্তারিণী ব্রত কথা সমাপ্ত। মহর্ষি নারদ কর্তৃক দেবকন্যাগণের নিকট বিপত্তারিণী ব্রত প্রচলন। হরগৌরী প্রণামিয়া স্নান অভিলাষে, মহর্ষি নারদ তবে নদীপথে আসে। ঋষি আগমন চবে নদী নিকটে, দেবকন্যাগণ বসে থাকে নদী তটে। কুল দুর্বা বিলপত্র ভাসিয়া আসে স্রোতে, মুনিরে জিজ্ঞাসে তারা মহা আনন্দিতে। কহ ঋষি বিস্তারিয়া কারণ ইহারা, কোথা হতে ভেসে আসে এ কুল পূজার। নিতে নিতে স্নানে আসি এমত না হেরি, কোথা হতে এলো আজ বুঝিবারে নারী। মহর্ষি কহিল কেহ পূজিয়া তারিণী, পূজা অন্তে নদী চলে ফেলে অনুমানী। কনগণ মহর্ষিরে বেষ্টিয়া ধরিল, কহে সবে এই পূজা কেন বা হইল। ইতে পূর্বে এই পূজা শুনে নাই কেহ, সবিস্তারে এই পূজার পরিচয় দেহ। নারদ কহিল তবে কৈলাস বার্তা, জানিয়াছি সেই স্থানে তারিণীর কথা। ভ্রমিতে ভ্রমিতে যায় কৈলাস মাঝারে, পদ্মাদাসী সমাসীন সে তৎপরে। কিবা হেতু তার নাম বিপদ তারিণী, শুনিবারে ইচ্ছা মোর শুনিতে সে বাণী। শঙ্করের পানে চাহি কহে ভগবতী, শুনিতে এসেছে পদ্মা তারিণী ভারতী। বিপদ তারিণী কথা কহে পঞ্চানন, শুনে তাহা মোরা উভে আনন্দে মগন। সমুদ্র মন্থিল যবে সুর ও অসুর, উত্থিত হইল তাহে গরল প্রচুর। উপায় কি হয় তার চিন্তে দেবগণ, শঙ্কর সকাশে সবে করিলা গমন। দুর্গা নামে উচ্চারণে সিংহ বিষ পানে, মুহূর্তে মাঝারে শম্ভু শান্তি ফিরে আনে। দুর্গা নামে মহেশ্বর উঠিলা ধরায়, বিপদ তারিণী দুর্গা এই প্রচার। গোষ্ঠ যাত্রা কালে দেবী যশোদা জননী, কৃষ্ণ ধনে রক্ষাতরে স্মরিলা তারিণী। পথ মাঝে বিঘ্ন যত দূরে চলে যায়,
কৃষ্ণের সুযশ ঘোষে এই বিশ্বময়। কালিয়া বিষে পূর্ণ ছিল কালী দহ, রাখালো বালক যায় শ্রীরামের সহ। না জানিয়া পান করে সেই বিষ জল, বিষের প্রতাপে দেহ হইল বিকল। দুর্গা নামে তেজতৃপ্ত শ্রীকৃষ্ণ আসিয়া, রক্ষা করে রাখালে রে কালিয়ে নাসিয়া। যখন যে রূপে যার যে বিপদ আসে, বিপদ তারিণী নামে সকলেই নাশে। সম্পদে বিপদে কিংবা যে কোনো কালেতে, বিপদ তারিণী নাম ভুলো না মনেতে। ধনপতি সদাগরের কাহিনী। ধনপতি নামে ছিল এক সদাগর, দুই পত্নী গৃহে তার অতীব সুন্দর। খুলনা নামেতে পত্নী ছিল মন দুঃখে, সদাগর নাহি কভু ভালোবাসে তাকে। স্বামীর হইব প্রিয় খুলনার আস, বিপদ তারিণী পূজায় হইল প্রয়াস। খুলনার পূজা কথা সদাগর শুনি, ভেঙে দেয় পূজা ঘট আসিয়া আপনি। ভগ্ন ঘট হেরে করে খুলনার দন, নীরবে সহিল নারী অসহ্য বেদন। জোর করে নত শিরে ডাকে দুর্গারে, কমহ আমার মাগো বাঁচাও স্বামীরে। একদিন সদাগর বাণিজ্যেতে যায়, বিপদেতে পথ মাঝে জীবন সংশয়। বিপদ তারিণী মরি খুলনা কাতরা, পাঠানো শ্রীমন্ত পুত্রে উদ্ধারিতে তরা। শ্রীমন্তের কমলে কামিনী সদর্শন। শ্বেতবন্ধু সদাগর পশ্চাৎ করিয়া, তরা করি চলিলেন বহিত্র বাহিয়া। চিত্রকূট পর্বত যথা যখ রাজার দেশ, সেই ঘাটে সিন্ধুর ডিঙ্গা, সেই ঘাটে সাধুর ডিঙ্গা করিল প্রবেশ। মোহনাতে সীতাখালি প্রবেশে হার খালো, ত্যাগ করিয়া গেল লঙ্কার ময়াল। অলঘ্য সাগর দানি বামে নাহি স্থল, পথিকে জিজ্ঞাসে কত দূরেতে সিংহল। রাত্রি দিন যায় ডিঙা তিলক নাহি রহে, উপনীত সদাগর হইল কালী দহে। কালী দহে হেরে এক পূর্ব ব্যাপার, কমল বনেতে হল উদয় মাতার। পদ্মাবতী সনে যুক্তি করিয়া ভয়া, শ্রীমন্তের চলিবারে পাতিলেন মায়া। সৃজিলেন মায়াময় কমল কানন, সদাগর বিনা নাহি দেখে অন্য জন। গজ গিলে ও উগরে নিমেষের মাঝে, শ্রীমন্ত বুঝল বিপদ তারিণী বিরাজে। মায়ের মাহাত্মকে বা বলিবারে পারে, আপন চলেন চণ্ডী তার রক্ষিবারে। অবশেষে তরিল এলো সিংহলের ঘাটে, শ্রীমন্ত বারতা দিল রাজার নিকটে। পরিচয় লইলেন সিংহল নিকটে, কিবা নাম হয় তব কোথা বসতি। শ্রীমন্ত উদ্দেশ্যে যাহা করিল বর্ণন, বাণিজ্যের হেতু তার হেতাগমন। রাজপত্নী হেরি কমলের বনে, শ্রীমন্ত বর্ণিল তাহা রাজার সংবিধানে। এমন শুনিয়া রাজা সাধুর ভারতী, রসযুক্ত হয়ে কিছু বলে নরপতি। সাধু বলে যদি মিথ্যা আমার বচন, লুটিয়া লইবে তবে সাত বহিত্রের ধন। দক্ষিণ মশানে মোর বধিও জীবন, অবধানে শুনো রাজা মোর নিবেদন। রাজা বলে যদি সত্যি তোমার বচন, অন্ধ রাজ্য দিব আর অন্ধ সিংহাসন। সুশীলাকে দিব দান ইথে নাহি আন, প্রতিজ্ঞা করিল রাজা সভা বিদ্যমান। শ্রীমন্ত কহিল রাজা মিথ্যা না বলিব, যাহা দেখিয়াছি আমি তাহাই দেখাইব। মহানন্দী নরপতি শ্রীমন্তে উপনীত হইলেন কালীদহ জলে। কালীদহে রাজা কিছু দেখিতে না পেয়ে, ক্রোধোন্মত্ত হয়ে তবে জল্লাদে ডাকে। জল্লাদে আদেশ দেন শ্রীমন্ত বধিতে, শ্রীমন্ত দুর্গার স্মরে কাঁপিতে কাঁপিতে। বিপদ নাশিনী নাম মনেতে জাগিল, এক মনে শুরু করে দেবিলে ডাকিল। দুর্গা দুর্গা পর দুর্গা তুমি দক্ষের দুহিতা, দনুজ দল দয়া পতি দেব বেদ মাতা। দুর্জয়া দক্ষিণা কালী দুরতৈ নাশিনী, দুঃখী জনে কর দয়া দুঃখ বিনাশিনী। দূর কর দুর্গা মোর অকাল মরণ, দুস্তর সাগর দুর্গা কর রক্ষণ। শ্রীমন্তের স্তবী দেবী চঞ্চলা হইয়া, অষ্টাদশ পূজালয় হয়ে মশানে আসিল। শ্রীমন্তে করিল ত্রাণ বিপদ নাশিনী, ধন্য মাগো দয়াময়ী ভক্ত জননী। পূজা বিধি। দেবকন্যা পুছে নারদ মুনি রে, এই পূজার বিধি প্রভু কহ আমাদের। কোন শুভ তিথি দিনে পূজা এর হয়, কিবা দ্রব্য প্রয়োজন কহ সমুদয়।
দেবীর মাহাত্ম কথা শুনিবারে চায়, তার ফলে যদি মোরা সর্বসুখ পায়। দেবর্ষি শুনিয়া কহে পূজার পদ্ধতি, আষাঢ়ের শুক্লাষ্টমী শুভ দিন অতি। সুপারি অর্ঘ ও পান কাঠালি কদলি, সুপক্ষ সুমিষ্ট ফল চাপাবে সকলি। আনারস দিতে হবে নয় ভাগ করি, এলাচ ইত্যাদি দিবি ওই শাক ধরি। মুগ কলাই হাতে অতি প্রয়োজন, দুধ জাত মিষ্ট চাহা করিবে অর্পণ। ঘটতলে চটবিধি দিবে আলোপনা, পঞ্চগুড়ির আসন তাহে করিবে রচনা। আসন উপরে দিবে বাতাসা ও পান, তদপুরী পূর্ণ ঘট করিবে রক্ষণ। স্মরণে রাখিবে ফল দিবে নয় নয়, কোন মতে যেন রেখো ভুল নাহি হয়। পুষ্পদুর্বাদীপ ধূপ সংগ্রহ করিয়া, হলুদে ছাপিয়া সূত্রে রাখিবে বাঁধিয়া। পূজা অন্তে সেই সূত্র বাঁধিবে যে করে, দক্ষিণান্ত করে পূর্ণ করহ ব্রতরে। অনন্তর করে পাঠ এই ব্রত কথা, প্রসাদ বিলাবে সবে না হয় অন্যথা। অনন্ত ব্রাহ্মণ এক করাবে ভোজন, কর্মান্তে প্রসাদ নিজে করিবে ভক্ষণ। মতান্তরে পূজা বিধি করহ শ্রবণ, শুনিবা মঙ্গল হয় এই দিন সাধারণ। বিপদ তারিণী পূজা হয় অষ্টমীতে, প্রকৃষ্ট সময় এই যেন অন্যমতে। ত্রয়োদশ ফল ইতে নিশ্চিত যে দিবে, শুভকর্ম শেষে আরো পূজনা করিবে। বিপদে উদ্ধার মাতরে কৌশল্যানন্দন, দুর্গারে ভুজিল করি অকাল বোধন। শিরত রাজার শুন অপূর্ব কথন, বিপদ তারিণী পূজে লবে রাজ্য ধন। যে বাজে আশা করে পূর্ণ তার হয়, বিপদ তারিণী পুঁজি জানিও নিশ্চয়। দুর্গম পথেতে দুর্গা করিলে স্মরণ, বিপদে সংকটে দেবী করিবে রক্ষণ। সর্বক্ষণ চিন্তি যে বা মার নাম করে, ধনপুত্র যশ লক্ষ্মী পরমায়ু বাড়ে। অভয়ার চরণে মজুক নিজ চিত, গুণ সুন্দর গায় মধুর সঙ্গীত।